আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন তিলক। রাজপুত্র সিংহ কেতু গৌরবের সাথে বীর গতি প্রাপ্ত করেছে। এটা শোকের সুসেন, সুসেন, এইটা শোক সভা না। আমি এই সভা নিজের পুত্রের মৃত্যুর শোক মানাবার জন্য ডাকিনি। সম্রাসুর এত দুর্বল নয়, আর নাই তো এত মূর্খ যে যখন শত্রু দ্বারে দাঁড়িয়ে থাকে তখন সম্রাসুর নিজের পুত্রের শোক করায় ব্যস্ত থাকে। তোমরা কেন এত হতাশ হয়ে পড়েছো? তোমাদের সবার মুখে আমি ভয় কেন দেখতে পাচ্ছি? তোমাদের নত করা মাথা, তোমাদের ভেঙে পড়া মনোবলের ছায়া মনে হচ্ছে। তোমাদের সবাইকে দেখে এইটাই মনে হচ্ছে যে এরা সম্রাসুরের সৈনিক না, শ্রীগলের দল, যারা সিংহের একবার হুঙ্কার শুনে পালিয়ে যাবে। ক্ষমা করুন সুরেশ্বর, এই মাথা তো রাজকুমারের শোকে ডুবে আছে। রাজকুমার সিংহকেতুর মৃত্যু একটি নিমিত্ত মাত্র, শুধু একটি বাহানা। আমি তোমাদের সবার মুখে ভয়কে স্পষ্টভাবে পড়তে পারছি। যদি তোমরা সবাই ভীতগ্রস্ত না হতে, তাহলে শোক ব্যক্ত করার বদলে তোমরা যুদ্ধের সম্বন্ধে কথা বলতে, আক্রমণ করার সম্বন্ধে ভাবতে, প্রদ্যুম্নকে বধ করার জন্য শপথ নিতে, আর আমার সম্মুখে মুখ ভার করে এইভাবে বসে থাকতে না। সম্রাসুর যাদের মনোবল ভেঙে যায় ওদের ঘৃণা করে। সম্রাসুরের সেনায় ভীতু এবং কাপুরুষদের কোনো প্রয়োজন নেই। যাদের নিজের প্রাণের ভয় আছে তারা কোনো গর্ততে গিয়ে নিজেদের মুখ লুকিয়ে রাখুক। এইখানে ওদের কোনো প্রয়োজন নেই। যাও। প্রদ্যুম্নকে তো আমি একলাই কোনো পিঁপড়ের মতন পা দিয়ে পিষে মেরে ফেলতে পারি। আমি ওই গোয়ালার কৃষ্ণর পুত্রের সাথে একলাই যুদ্ধ করতে যাচ্ছি। হে অসুরেশ্বর, আপনি আমাদের ভুল বুঝছেন। মহারাজ, আমরা ভয়গ্রস্ত নেই। আমরা অসুর, আর অসুরদের ভালোর জন্য লড়াই করা আমাদের ধর্ম। পিতা, আপনার সৈনিকদের মধ্যে বীর আর শূরবীর সৈনিকরা আছে। এই সৈনিকরা দেবতাদের উপরে বিজয় প্রাপ্ত করে গৌরব অর্জন করেছে। পিতা, আপনার সুপুত্র ইন্দ্র থেকেও বেশি বলশালী এবং সাহসী। সেই জন্য আমাদের বেঁচে থাকতে আপনাকে এখনো যুদ্ধভূমিতে পা রাখার কোনো প্রয়োজন নেই। প্রদ্যুগ্নকে তো আমি বধ করব, আমি বধ করব প্রদ্যুগ্নকে। যদি আপনি আজ্ঞা দেন তাহলে সিংহমাদ এবং কেতু মালিকে নিজের সাথে নিয়ে যাব। আপনি নিশ্চিন্ত থাকুন, আমরা প্রদ্যুগ্নকে বধ করে শীঘ্রই ফিরে আসব। আপনি শুধু আমাদের আজ্ঞা দিন। বাহ বাহ, আমার বীর পুত্র, বাহ!
এই সাহসের প্রদর্শন করে তুমি আমার বিশ্বাসের ডুবন্ত নৌকোকে আবার থেকে বাঁচিয়ে নিয়েছো। বাহ! বিজয় ভব পুত্র, বিজয় ভব।